ଆରଣ୍ୟକ ଟ୍ୟୁସନ୍ କ୍ଲାସ୍କୁ ତୁମମାନଙ୍କୁ ସ୍ୱାଗତ। ଆମେ ପୂର୍ବ ଏପିସୋଡ଼ରେ ସମ୍ବଳ କାହାକୁ କୁହାଯାଏ, ସମ୍ବଳ କିପରି ସୃଷ୍ଟି ହୁଏ, ମଣିଷ କିପରି ସମ୍ବଳର ସ୍ରଷ୍ଟା, ଉପଭୋକ୍ତା ଏବଂ କ୍ଷୟକାରୀ ଶକ୍ତି, ତେଣୁ ଏ ବିଷୟରେ ଆଲୋଚନା କରିଛି। ଆଜି ଆଲୋଚନା କରିବା କ'ଣ, ଯେ ସମ୍ବଳର ଦୁଇଟା ବିଶେଷତ୍ୱ ରହିବା ଦରକାର। ଯେକୌଣସି ଦ୍ରବ୍ୟ ସମ୍ବଳ ହେବ, ତା'ର ମୁଖ୍ୟ ଦୁଇଟା ବିଶେଷତ୍ୱ ରହିବ। କ'ଣ ଦୁଇଟା ରହିବ? ଗୋଟିଏ ରହିବ ଉପଯୋଗିତା ଥିବ, ଗୋଟିଏ ହେଲା କାର୍ଯ୍ୟଦକ୍ଷତା ଥିବ। ଉପଯୋଗିତା ମୁଁ କହିଛି, ଉପଯୋଗିତା ମାନେ ଅଭାବ ପୂରଣ କରିପାରିବାର ଶକ୍ତିଟା ଥିବ। ଆଚ୍ଛା, ଶକ୍ତି ରହିଛି, ଠିକ୍ ଅଛି, କିନ୍ତୁ ଯଦି ସେଇଟା କାର୍ଯ୍ୟଦକ୍ଷତା ନଥିବ। କାର୍ଯ୍ୟଦକ୍ଷତା ମାନେ କ'ଣ? ମନେକର ଆମେ ଗୋଟେ ଗାଡ଼ି କିଣିବା, ଗୋଟେ ଗାଡ଼ି କିଣିବା, ସିଏ ତାକୁ ଆମର ଉପଯୋଗିତା ଥାଇପାରେ। ମନେକର ତାକୁ ସେଥିରେ ଆମେ ଗୋଟେ ଜିନିଷ, ପୁରୁଣା ଗାଡ଼ିଟେ କିଣିଲେ ତାପରେ ଜିନିଷ ଥୋଇକିରି ଆମେ ORT କରିବା, ଓହ୍ଲେଇକିରି ରୋଡ଼ରେ ଠେଲିକି ଗାଡ଼ିକି ନେଇକି ଯିବା। ହଁ, ତା'ର କ'ଣ କରିପାରିଲେ? ଉପଯୋଗିତା କିଛି କରିପାରିଲେ, ଦ୍ରବ୍ୟଟାକୁ ବୋହିକି ନେଇପାରିଲା, କିନ୍ତୁ ସେଇ ଗାଡ଼ିର ଗୋଟେ ଜିନିଷ ଅଭାବ ହେଉଛି, ତା ହେଉଛି କାର୍ଯ୍ୟଦକ୍ଷତା ତା'ର ନାହିଁ, ତା'ମାନେ ସିଏ ଟାଣିକି ନେଇପାରିବନି। ତେଣୁ ସେଇ ଭଙ୍ଗା ଗାଡ଼ିଟା କେବେ ହେଲେ ସମ୍ବଳ ପଦବାଚ୍ୟ ହେବ ନାହିଁ। ସମ୍ବଳ ପଦବାଚ୍ୟ ହେବା ପାଇଁ ତେଣୁ ଦୁଇଟା କଥା ଦରକାର, ଗୋଟିଏ ପ୍ରଥମତଃ ଉପଯୋଗିତା ଥିବା ଦରକାର, ଦ୍ୱିତୀୟତଃ କାର୍ଯ୍ୟଦକ୍ଷତା ଥିବା ଦରକାର। ତାପରେ ପିଲାମାନେ, ଆମେ ଆଜି ଆଉ ଗୋଟେ କଥାକୁ ଯିବା, ସମ୍ବଳର ବିଭିନ୍ନ ପ୍ରକାର ଭେଦ, କେତେ ପ୍ରକାର ସମ୍ବଳ ଅଛି, ସମ୍ବଳକୁ ବିଭିନ୍ନ ପ୍ରକାରରେ ବିଭିନ୍ନ ଦୃଷ୍ଟିକୋଣରୁ ବିଭାଜନ କରାଯାଇଛି। ପ୍ରଥମ ହେଲା ପ୍ରକୃତି ଅନୁସାରେ, କେଉଁ ସମ୍ବଳର ପ୍ରକୃତି କ'ଣ, ସେ ଅନୁସାରେ ଯଦି ଆମେ ସମ୍ବଳକୁ ବିଚାର କରିବା, ତେବେ ଆମର କ'ଣ ହେବ ନା, ଗୋଟିଏ ହେଉଛି ପ୍ରାକୃତିକ ସମ୍ବଳ, ଆଉ ଗୋଟିଏ ହେଉଛି ସାଂସ୍କୃତିକ ସମ୍ବଳ। ପ୍ରାକୃତିକ ସମ୍ବଳ କ'ଣ ନା, ପ୍ରାକୃତିକ ସମ୍ବଳ ହେଉଛି କ'ଣ ନା, ପ୍ରକୃତିରେ ଯେଉଁ ଜିନିଷ ଗୁଡ଼ିକ ପଡ଼ି ରହିଛି ସିଏ ବି ଆମ ପାଇଁ ସମ୍ବଳ ନା, କାରଣ ପ୍ରକୃତିରୁ ଆଣିଲା ପରେ ଆମେ ସେ ଦ୍ରବ୍ୟ ଗୁଡ଼ିକୁ ବ୍ୟବହାର କରି ବିଭିନ୍ନ ଜିନିଷ ତିଆରି କରିଥାଏ, ତେଣୁ ପ୍ରାକୃତିକ ସମ୍ବଳ ତାକୁ କୁହାଯାଏ। ତେଣୁ ପ୍ରାକୃତିକ ସମ୍ବଳ ପିଲାମାନେ, ତା ଭିତରେ କ'ଣ କ'ଣ ରହିବ, ଜୈବ ସମ୍ବଳ ରହିବ ଆଉ ଅଜୈବ ସମ୍ବଳ ରହିବ, ମୁଁ ସେଇଟା ଆଗରେ ଆଲୋଚନା କରିବି। ଜୈବ ସମ୍ବଳ ମାନେ ଯାହାର ଜୀବନ ଥିବ, ସିଏ ବି ଆମର କାମ ଦେଉଛି, ମନେକର ବଳଦ ଜୀବନ ଅଛି, ତାକୁ ଆମେ ଜିନିଷ ବ୍ୟବହାର, ବୋହିବାରେ ବ୍ୟବହାର କରୁଛୁ, ହଳ କରିବାରେ ବ୍ୟବହାର କରୁଛୁ, ତା ସହିତ ମାଟି ବି ନିର୍ଜୀବ, ସେ ମଧ୍ୟ ଆମର କାମରେ ଲାଗୁଛି। ତେଣୁ ମୋଟାମୋଟି କଥା, ଉଭୟ ହେଉଛନ୍ତି ପ୍ରାକୃତିକ ସମ୍ବଳ। ତେଣୁ ଏଇଟା ହେଉଛି ପ୍ରକୃତି ଅନୁସାରେ ଗୋଟେ ହେଲା ପ୍ରାକୃତିକ ସମ୍ବଳ, ଆଉ ଗୋଟେ ସମ୍ବଳ ହେଉଛି କ'ଣ ନା, ସାଂସ୍କୃତିକ ସମ୍ବଳ। ସାଂସ୍କୃତିକ ସମ୍ବଳ ହେଉଛି, ଏ ଶବ୍ଦଟା ଭାରି ଆମକୁ ଅକଳିଆରେ ପକାଉଛି, ସାଂସ୍କୃତିକ ସଂସ୍କୃତି ସହିତ ସମ୍ପର୍କ କ'ଣ ନାହିଁ ପରେ, ସାଂସ୍କୃତିକ ମାନେ ହେଉଛି ପ୍ରକୃତିରେ ଏଠି କ'ଣ ସଂସ୍କାର କରାହେଇକିରି, ସାଂସ୍କୃତିକ ମାନେ ଏଇଥିପାଇଁ ସଂସ୍କାର କରାହେଇଛି, ସଂସ୍କାର ମାନେ ଚେଞ୍ଜ କରାହେଇଛି, ଅର୍ଥାତ୍ ପ୍ରକୃତିରୁ ବିଭିନ୍ନ ଜିନିଷ ଆଣି ତାକୁ ପରିବର୍ତ୍ତନ କରି ଯେଉଁ ନୂତନ ସମ୍ବଳ ଆମେ ତିଆରି କରିପାରିବା, ସେଇଟା ହେଲା ପ୍ରାକୃତିକ ସମ୍ବଳ। ମନେକର ଘରଟେ ଆମେ ମାଟିରୁ ଇଟା କଲେ, ଇଟାରୁ ଇଟା ପୋଡ଼ିକିରି ଆଣିଲେ, ତାକୁ କାନ୍ଥ ତିଆରି କଲେ, ଏମିତି ବହୁତ ଜିନିଷ ବ୍ୟବହାର କରି ଘରଟି ତିଆରି କରାଯାଉଛି। ତେଣୁ ଗୃହ ହେବ ଗୋଟେ ସାଂସ୍କୃତିକ ସମ୍ବଳ। ମଣିଷ ଯେଉଁ ଯେଉଁ ଜିନିଷ ତିଆରି କରୁଛି, ସବୁଗୁଡ଼ାକ ହେଉଛି ସାଂସ୍କୃତିକ ସମ୍ବଳ, ଅର୍ଥାତ୍ ସଂସ୍କାର କରାହେଉଛି ପ୍ରାକୃତିକ ସମୟରେ, ପରିବର୍ତ୍ତନ କରାହେଇକିରି କରାହେଉଥିବାରୁ ତା'ର ନାଁ ହେଉଛି ସାଂସ୍କୃତିକ ସମ୍ବଳ। ତେଣୁ ସାଂସ୍କୃତିକ ସମ୍ବଳରେ କ'ଣ ଆବଶ୍ୟକ ହେଲା ନା, ସାଂସ୍କୃତିକ ସମ୍ବଳରେ ବଡ଼ ଜିନିଷ ହେଉଛି ମଣିଷର ନିଜର ଦକ୍ଷତା ଓ ଜ୍ଞାନ, ତାହେଲେ ପ୍ରାକୃତିକ ପଦାର୍ଥ ପ୍ଲସ୍ ମଣିଷର ଦକ୍ଷତା ଓ କାରିଗରୀ ଜ୍ଞାନ, ଏ ସବୁତକ ମିଶିଲା ପରେ ଯେଉଁ ସମ୍ବଳ, ଯେଉଁ ଜିନିଷଟିଏ ସୃଷ୍ଟି ହେଉଛି, ସେଇଟା ହେଉଛି ସାଂସ୍କୃତିକ ସମ୍ବଳର ଅନ୍ତର୍ଭୁକ୍ତ। ତମେ ସେଇଟା ଭଲକି ଜାଣିବା ଦରକାର କରୁଛି। ଆହୁରି ଗୋଟିଏ କଥା ଅଛି,
এই প্রাকৃতিক সম্বল বা প্রকৃতি অনুসারে যে সম্বল বিভাজন করা হয়েছে সেথেরে প্রথম গলা প্রাকৃতিক সম্বল, দ্বিতীয় গলা সাংস্কৃতিক সম্বল, তৃতীয় গোটে সম্বল হচ্ছে কোণ না মানব সম্বল। মানব মানব মধ্যে নিজে গোটিয়ে সম্বল। কেমিতি মানব সম্বল না গোটে কথা, মনুষ্যর জ্ঞান কারিগরি কৌশল, তেণু এই দুইটাক ব্যবহার করে মনুষ্য জিনিস তৈরি করে পড়ছে। যদি এ দুইটা জিনিস পৃথিবীতে নথান্তা, মনে কর গোটে বলদকু যদি আমি পঠাই দেবা, তেবে সে বলদ কেবে হলে গোটে জিনিস তৈরি করে পারিব না। সে বল যদি মনুষ্য পৃথিবীতে নথান্তা, এতে কোঠা বাড়ি এতে গাড়ি মটর কিছু নথান্তা, তাহলে এটি মনুষ্যর জ্ঞান বুদ্ধি কারিগরি কৌশল ইয়ে লাগিলার প্রাকৃতিক পদার্থটা সাংস্কৃতিক পদার্থ করা হয়ে গলা, সাংস্কৃতিক সম্বল হয়ে গলা। তেণু মনুষ্য হচ্ছে মধ্যে এক প্রকার সম্বল। তেণু আমি এটি কোণ কলে তাকে কলি প্রকৃতি অনুসারে সম্বলকে বিভাজন কলে। তাপরে আমি উৎপত্তি অনুসারে কোটু কো সম্বলর উৎপত্তি, উৎপত্তি অনুসারে মধ্যে সম্বলকে বিবাহ করা হয়েপারছে। মনে কর যদি আমার জীবমানক সৃষ্টি হচ্ছে যে সম্বল গুড়াক, সেগুড়াক হব কোণ না আমার প্রাকৃতিক সম্বল বা জৈব সম্বল হব। জীবমানক জীব দেহর সৃষ্টি হচ্ছে বলে কোণ জীব দেহর সৃষ্টি হচ্ছে না কোণ ক্ষীর, ক্ষীর বি আমার অভাব পূরণ করছে, গাই ঠার আসছে। তো ক্ষীরটা ক্ষীরটা প্রকৃতরে নিজে হচ্ছে, পরে আমি পড়ে সেইটা হচ্ছে অজৈব সম্বল। কিন্তু জৈব সম্বলর অজৈব সম্বল কিছু সৃষ্টি হচ্ছে, আউ পুরা খাঁটি কেতক অজৈব সম্বল অছি। যত মাটি, মাটিটা কেউ জৈব সম্বলর সৃষ্টি প্রায়ত হয়নি। হ্যাঁ তুমি যে বিভিন্ন প্রকার জীবাশ্ম রয়েছে কেদার, কিন্তু প্রায়ত মাটির অধিকাংশ অংশ নির্জীব পদার্থর সৃষ্টি। তেণু মাটি জীব কোথায় না অজৈব সম্বলরে। যদি আমি পৃথিবীটাকে চারিটা মণ্ডলরে বিভক্ত করিবা, কোণ কোণ রয়েছে আমার চারটা মণ্ডল, গোটি হল অশ্মমণ্ডল, গোটে বায়ুমণ্ডল, গোটে বারিমণ্ডল, আর গোটে জৈবমণ্ডল। তেণু যে অশ্মমণ্ডল, অশ্ম শব্দর অর্থ হল কোণ না মাটি, মূর্তিকা, শিলা, এগুড়া হল অশ্মমণ্ডল। ইয়ে বি হচ্ছে কোণ না ইয়ে হচ্ছে তোমার অজৈবমণ্ডল, বায়ু অজৈবমণ্ডল, জল অজৈব মণ্ডল, কিন্তু জীব মাছ ঠু আরম্ভ করে যেতে জীব অনেক সে জৈব মণ্ডলের অন্তর্ভুক্ত, তেমন সে জৈব সম্পদ বলে আমি কহবা। তেণু আমি এটি কোণ বুঝলি যে উৎপত্তি অনুসারে সম্বলকে দুই ভাগে ব্যক্ত করা। তাপরে দেখা ব্যবহার ও সুলভতা অনুসারে সম্বলর বিভাগীকরণ। পিলামানে গোটে কথা হচ্ছে ব্যবহার ও সুলভতা। ব্যবহার তো বুঝিপারুব, সুলভতা মানে সুখরে লাভ করা যায় যা, মানে সহজে মিলুব দরকার। মনে কর মু কহিবি যে সমুদ্র মঝিরে গোটে পেট্রোলিয়াম খনিটা অছি, তার সুলভতা না, আমি তাকে সহজে যাই লাভ করে পারি না। তেমন সি কেবে হলে থাও যে যেতে পেট্রোল থাকলে মধ্যে সি আমি সেটি যেহেতু পৌঁছি পারিবানি, তেণু সে আমি সম্বল হয়ে পাব না। তেণু সবুঠ বড় কথা হচ্ছে সে কোচি ব্যবহার ও সুলভতা অনুসারে সম্বলক বিবাহীকরণ করা। তা ভিতরে কোণ আসলা না গোটি আসলা অসরন্তি বা অক্ষয় সম্বল, অর্থাৎ যে সম্বলক বারম্বার ব্যবহার কলে সুদ্ধা তাহা কেবে হলে সরে না, সি হব অসরন্তি সম্বল। আচ্ছা দেখা উদাহরণ গোটে গোটে করা কোণ না, মনে কর সৌরশক্তি, সৌরশক্তি যেতে ব্যবহার কর সরিবনি। আর গোটে কথা বায়ু, বায়ুকে আমি যেতে ব্যবহার করছি সরি যাচ্ছে, তেমন এগুলাক হচ্ছে কোণ না অসরন্তি সম্বল বা অক্ষয় সম্বল। আউ গোটে হচ্ছে কোণ সরন্তি বা সীমিত সম্বল। সরন্তি বা সীমিত সম্বল কোণ হচ্ছে না যে সম্বল ক্রমশ হ্রাস পাই পাই যাচ্ছে, কমি কমি দিনকু দিন দিনকু দিন কমি কমি যাচ্ছে। যেমিতি কয়লা, কয়লা যেতে উত্তোলন হয়ে যাচ্ছে আস্তে আস্তে কয়লা সরি সরি যাচ্ছে, তো আমি দেখব আম পিঢ়ি বা তম পিঢ়ি বেড়ে আর প্রায়ত কয়লা কেবল মিউজিয়মে দেখা হো, সেটা আর সাধারণ যে ট্রকরে ব্যবহার হচ্ছে সেতু মিউজিয়মে দেখা হবে, তা মানে পুরা কমিযাব। তেমন সেসব কোণ না সরন্তি সম্বল, সেগুলাক
ଶୀଘ୍ର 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 ସରିଯାଉଛି। ଯେମିତି ପେଟ୍ରୋଲିୟମ, କୋଇଲା, ବିଭିନ୍ନ ପ୍ରକାର ଖଣିଜ ପଦାର୍ଥ, ଏସବୁ ହେଉଛି ତମର କ'ଣ ନା ସରନ୍ତି ସମ୍ବଳ। ତେଣୁ ଏ ଯେଉଁ ସରନ୍ତି ସମ୍ବଳର ତମେ ବୁଝିପାରିଲ, ତାପରେ ଥରକ କ'ଣ କରିବା ନା ତାପରେ ହେଉଛି ପରିମାଣ ଅନୁସାରେ କେତେ ପରିମାଣ ସମ୍ବଳ ଅଛି ଜଗତରେ ତା ଅନୁସାରେ ମଧ୍ୟ ସମ୍ବଳକୁ ବିଭାଗୀକରଣ କରାଯାଇଛି। ଗୋଟେ ହେଲା କ'ଣ ନା ଅପୂରଣୀୟ ସମ୍ବଳ, ଅର୍ଥାତ୍ ତା ପରିମାଣଟା ଏତେ କମ୍ ଅଛି ଯେ ଯଦି ସରିଯାଏ ତାକୁ ଆଉ ପୂରଣ କରିହେଇପାରିବ ନାହିଁ। ତେଣୁ ସେଥିପାଇଁ ସେ ପରିମାଣ, ତା ପରିମାଣ କମ୍ ଅଛି, ଯେଉଁ ସମ୍ବଳର ପରିମାଣ କମ୍ ଅଛି ସେ ଶୀଘ୍ର ଶୀଘ୍ର ତାକୁ ଆଉ ପୂରଣ କରିହେବନି। ତେଣୁ ପରିମାଣ ଅନୁସାରେ ସମ୍ବଳକୁ ଦୁଇ ଭାଗରେ ବିଭକ୍ତ କରାଯାଇଛି। ଗୋଟିଏ ହେଲା ଅପୂରଣୀୟ ସମ୍ବଳ, ଆଉ ଗୋଟିଏ ହେଲା ଅବିରାମ ସମ୍ବଳ ବା ପୂରଣୀୟ ସମ୍ବଳ। ମନେକର ପରିମାଣ ଅନୁସାରେ କ'ଣ ହେଲା, ମନେକର ପେଟ୍ରୋଲର ପରିମାଣ, ପେଟ୍ରୋଲ ପରିମାଣ ବହୁତ ନାହିଁ, ବାୟୁ ଭଳିଆ ନାହିଁ କି ଜଳ ଭଳିଆ ନାହିଁ, ପେଟ୍ରୋଲ ପରିମାଣ ବହୁତ କମ୍ ଅଛି। ଯେତେବେଳେ ପେଟ୍ରୋଲ ସରିଯିବ, ଖଣିଜ ତୈଳ ଅର୍ଥାତ୍ ସରିଯିବ, ସେତେବେଳେ ସେ ଆଉ ମିଳିବ ନାହିଁ। ତେଣୁ ସେ ହେଉଛି ଅପୂରଣୀୟ। ଥରେ ପେଟ୍ରୋଲକୁ ଗାଡ଼ିରେ ପକେଇଲେ ପୋଡ଼ିଗଲା ପରେ କ'ଣ ଆଉ ପେଟ୍ରୋଲ ମିଳୁଛି? ପେଟ୍ରୋଲ ଯାଉଛନ୍ତି ପୁଣି ଆମେ ପେଟ୍ରୋଲ ଷ୍ଟେସନକୁ ଯାଇକିରି ପୁଣି ପେଟ୍ରୋଲ ପକେଇକିରି ଆସୁଛି ସେମିତି। ଆଉ କ'ଣ ରହିଲା ନା ଅବିରାମ ସମ୍ବଳ, ଯେଉଁଟା ବିରାମ ଲାଗୁନି, ରୋକ ଲାଗୁନି, ପୁରା ଅବିରାମ ଗତିରେ ପୁରା ସଦାବେଳେ ମିଳୁଛି ଏବଂ ପୂରଣ କରିହେବ। କେମିତି ପୂରଣ କରିହେବ? ତମ ବହିର ଉଦାହରଣ ଦେଇଛି ସୌରଶକ୍ତି, ପୂର୍ବରୁ ଆମେ କହିଲି ସୌରଶକ୍ତି ସରିବ ନାହିଁ। ଭୂତାପଜ ଶକ୍ତି, ପିଲାମାନେ ଭୂତାପଜ ଶକ୍ତି କ'ଣ କହିଲ, ପ୍ରତି 32 meter ଯଦି ଆମେ ତଳକୁ ଖୋଳିବା, ପ୍ରତି 32 meter ଗଭୀରତାରେ 1 degree ତାପମାତ୍ରା ବୃଦ୍ଧି ହୁଏ। ତେଣୁ ଯେତେ ଯେତେ ଭିତରକୁ ଯିବା ସେତେ ସେତେ ତାପମାତ୍ରା ପୃଥିବୀ ଭିତରେ ଅଛି, ସେଗୁଡ଼ାକୁ ବିଦ୍ୟୁତ ଭାବରେ ବ୍ୟବହାର କରାଯାଏ ସେ ତାପକୁ ଆଣିକି, ତାପଶକ୍ତିକୁ ଆଣିକି ପୃଥିବୀର। ତେଣୁ ସେଇଟା ମଧ୍ୟ ଆମ ପାଇଁ ସମ୍ବଳ। ତେଣୁ ସେଇଟା କ'ଣ ନା ଅବିରାମ ସମ୍ବଳ ବା ପୂରଣୀୟ ସମ୍ବଳ। ତାପରେ ଆହୁରି ଗୋଟେ କଥା ରହୁଛି କ'ଣ ନା ଏଇ ଯେଉଁ ସମ୍ବଳ ଆହୁରି ଗୋଟେ ରହୁଛି କ'ଣ ନା ଜୁଆର ଶକ୍ତି, ସମୁଦ୍ରରେ ଯେଉଁ ଜୁଆର ଉଠୁଛି ସେଥିରୁ ବି ଇଲେକ୍ଟ୍ରିସିଟି ତିଆରି ହେଇପାରୁଛି, ସେ ମଧ୍ୟ ଗୋଟେ ଆମ ପାଇଁ ଅବିରାମ ସମ୍ବଳ, ତାର ବିରାମ ଲାଗିବନି, ବାତ୍ୟା ରୋକ ଲାଗିବନି, ପବନ ଶକ୍ତି। ତାପରେ ପିଲାମାନେ ଆଉ ଗୋଟେ ସମ୍ବଳ କ'ଣ କରିବା ନା ଭରଣ ଅନୁସାରେ, ଭରଣ ଅନୁସାରେ କ'ଣ ମାନେ ଭରଣା ମେଣ୍ଟେନ୍, ଆମେ ତାକୁ ମେଣ୍ଟେନ୍ କରିପାରିବା ବା ପୂରଣ କରିପାରିବା, ଆମେ ପୂରଣ କରିପାରିବା ଭରଣ, ଯେଉଁ କହୁଛି ଭରଣ ଅନୁସାରେ ସମ୍ବଳ ବୃହତ, ଆମେ ସେଟାକୁ ପୂରଣ କରିପାରିବା। କେମିତି ପୂରଣ କରିପାରିବା? ମନେକର ନବୀକରଣ ଯୋଗ୍ୟ ସମ୍ବଳ ଗୋଟେ ପ୍ରଥମେ ନେବା, ନବୀକରଣ ଯୋଗ୍ୟ ସମ୍ବଳ। ମନେକର ଗୋଟେ ଲୁହା କଟୁରୀ, ଲୁହା କଟୁରୀକି ଯଦି ମନେକର ଆମେ ଆଣିଲି, ତାକୁ ବ୍ୟବହାର କଲି, ବ୍ୟବହାର କରୁ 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 ସେଟା ପୁରା ପତଳା ହେଇଗଲା, ସରି ସରି ଆସିଲା। ତେଣୁ ସରି ସରି ଆସିଲା ପରେ କ'ଣ ହେଲା, ଧରାଯାଉ ସେ ପଡ଼ିଲା କିଛି ଅଂଶ, ତେବେ କ'ଣ କରାହେଇପାରିବ? ଆମେ ତାକୁ ପୁଣି ନବୀକରଣ କରିପାରିବା। ତେଣୁ ଏଠି ସବୁଠୁ ଗୋଟେ ବଡ଼ ଗୁରୁତ୍ୱପୂର୍ଣ୍ଣ କଥା କହୁଛି ନବୀକରଣ ଯୋଗ୍ୟ ସମ୍ବଳ କ'ଣ ପିଲାମାନେ, ନା ଯେଉଁଟା ବାରମ୍ବାର ବ୍ୟବହାର କରିବା ସତ୍ତ୍ୱେ ସମ୍ପୂର୍ଣ୍ଣ କ୍ଷୟ ହୁଏ ନାହିଁ। କେମିତି? ଉଦାହରଣ ଦେବା ନା, ମନେକର ଆମେ ଜଳ, ଜଳକୁ ବ୍ୟବହାର କଲେ ଆମର କ'ଣ ପରିସ୍ଥିତି ହେଉଛି ଦେଖିବା, ଯେ ମନେକର ଜଙ୍ଗଲଜାତ ଦ୍ରବ୍ୟ, ଯଦି ଜଙ୍ଗଲଜାତ ଦ୍ରବ୍ୟକୁ ଆମେ ନେବା, ଜଳକୁ ନେବା, ତେବେ ତାକୁ ଆମେ ପୁଣି ନୂଆ କରିପାରିବା। କେମିତି? ଧରାଯାଉ ଜଙ୍ଗଲରୁ ମହୁ ମିଳୁଛି, ମହୁ ଆମେ ଆଣିଲେ, ମହୁ ଖାଇଲେ, ତମେ ମନେ ମନେ ଭାବିଥିବ ଯେ ମହୁ ଖାଇଦେଲା ପରେ ସେ ତ ହଜମ ହେଇଗଲା, ସିଏ ପୁଣି ତାକୁ କେମିତି ନବୀକରଣ କରାହେବ? ଏ ମାନେ ଏଇ ସେଇ ଅର୍ଥରେ ବସିନି, ଏଠି ବସିବାର ଅର୍ଥ ହେଲା ସେ ଯେଉଁ ପୁଣି ମହୁ ଫେଣା ଯଦି ଆମେ ବ୍ୟବସ୍ଥା କରିପାରିବା, ମହୁମାଛିକୁ ରଖିପାରିବା, ମହୁମାଛି ଆସି ପୁଣି ମହୁ ସଞ୍ଚୟ କରିବ, ପୁଣି ଆମେ ମହୁ ପାଇପାରିବା। ତେଣୁ ସେ ଦୃଷ୍ଟିକୋଣରୁ ବିଚାର କଲେ ଏହାକୁ ନବୀକରଣ ଯୋଗ୍ୟ ସମ୍ବଳ କୁହାଯାଇପାରୁଛି। ତାପରେ କୃଷିଜାତ ଦ୍ରବ୍ୟ ମନେକର ନେବା, ଏ ବର୍ଷ ଧାନ ହେଲା, ଧାନ ମନେକର ଆମେ ଧାନ ହେଲା ଆଣିଲେ, ଖାଇଦେଲା ପରେ ଭାତ ଖାଇସାରିଲା ପରେ ବରଂ ଧାନ ସରିଗଲା, ପୁଣି ଧାନ ବୁଣା ହେବ, ପୁଣି ଧାନ ଆସିବ। ତେଣୁ
নবীকরণ যোগ্য সেই দৃষ্টিকোণে বিচার করা হয়েছে, তাকে নবীকরণ যোগ্য সম্বল বলে কুহাচ্ছে। তাহলে সে আমি আউথরে নবীকরণ যোগ্য আমি তাকে নয় করে পুছি, নয় করে পুছি অর্থ আমি তাকে আউথরে কমিটি নয় করছি না, নয় ভাবে প্রডকশন করে পুছি। আগে কথা কৌন সে যে তোমার কন না জল মৃত্তিকা বায়ু এসব গুড়াক নবীকরণ যোগ্য সম্বল, কিন্তু তুমি এটি ভুল বুঝবনি যে সবুড়াক মানুষ নবীকরণ করাইব। তার জলকু মানুষ নবীকরণ তো করুনি, জল মনে কর জল আমি জমিরে জল দেলে, জল দেলা পরে সেটা কোণ হল না খরা দ্বারা শোষিয়াই পুনি উপরক হল, পুনি জল পুনি বর্ষা আকারে পুনি তলকু আসছে। এই দৃষ্টিকোণ সেটা হচ্ছে নবীকরণ যোগ্য সম্বল। তাপরে আউ কোণ তেমন ইয়ে সম্বলক ভরণা করি হচ্ছে, এই সম্বলক পূরণ করি হচ্ছে, মানুষ পূরণ করে পে বা প্রকৃতি পূরণ করে পে, কিন্তু বিশেষ করে প্রকৃতি পূরণ করদি বলে ভরণ বা ভরণ অনুসারে নবীকরণ যোগ্য সম্বল কুহ। সেমতি ভরণ অনুসারে গোটে নবীকরণ অযোগ্য সম্বল বি অছি, তেমন নবীকরণ অযোগ্য সম্বল কোণ সেই একা কথা পূর্ব আমি যে কথা কয়েছি পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম কু ব্যবহার করে সারা পরে আর পেট্রোলিয়াম হয়ে পুনি, জল হয়ে পুছি, কৃষিজাত দ্রব্য হয়ে পুছি, কিন্তু পেট্রোল হয়ে পুনি, কয়লা হয়ে পুনি। তেমন কয়লা হচ্ছে কোণ না নবীকরণ অযোগ্য সম্বল। তেমন আমি আগে কথা বিচারক নেওয়া এটি কোণ না যে নবীকরণ অযোগ্য সম্বল গুড়ি পুনরুদ্ধার করা যাই পারে না, সেগুড়াক পুনরুদ্ধার অযোগ্য সম্বল বলে কুয়া যায়। এইটি মু তোমাকে কহিবি কতক অছি আমি যে সম্বল গুড়ি মনে কইলা কু পুনরুদ্ধার অযোগ্য সম্বল কুয়া যাচ্ছে। তারপর আরো গোটে কথা হচ্ছে কোণ না বন্টন বা বিতরণ অনুসারে সম্বলর বিভাগীকরণ, বন্টন বা বিতরণ মানে কোঠে কেউ জায়গার বা কেউ কেউ জায়গার কেউ কেউ সম্বল মিলুছে, তাকে কুহালা কোণ না বিতরণ অনুসারে সম্বলর বিভাগীকরণ। উদাহরণ মনে কর গোটে সম্বল সবুয়াড়ে মিলুছে, সর্বত্র সুলভ সম্বল বায়ু সবুঠে মিলুছে, তেমন সেটা হব সর্বত্র সুলভ সম্বল, কিন্তু এটা বন্টন অনুসারে বিতরণ মানে কোঠি মিলুছে। সেমতি আউ গোটে কোণ না স্থানীয় সম্বল, স্থানীয় সম্বল কোণ না স্থানীয় সম্বল মানে গোটি নির্দিষ্ট জায়গায় মিলুথিব, কইলা কইলা কোণ পুরীরে মিলুছে, কইলা যেটি খনি অছি কইলা খনি সেইটি কেবল মিলুছে, তেমন কইলাটা হব কোণ স্থানীয় সম্বল, কিন্তু বায়ু সবুঠি মিলুছে, তেমন বায়ু হল কোণ সর্বত্র সুলভ সম্বল, সবুঠার সুখরে লাভ করা যাই পারুছি। তাপরে আমি মধ্যে আর গোটে সম্বল কু বিচার কু নেছু, সেটা কোণ আমার বিকাশ স্তর অনুসারে সম্বলর বিভাগীকরণ। বিকাশ মানে আমি কেতে তার উন্নত করে পারিছি, মানুষ জাতি যেতে সম্বল প্রকৃতিরে অছি কেউ সম্বলকে কেতে উন্নত করে পারিছি, যে সম্বলটা যেতে উন্নত করেছি তাকে সে অনুসারে না করা হয়েছে। উদাহরণ গচ্ছিত সম্বল, গচ্ছিত সম্বল কোণ না গচ্ছিত সম্বল গোটে কথা হচ্ছে প্রকৃতিরে রহিছি, গচ্ছিত যেমন আমি ঘরে ধান গচ্ছিত করে রয়েছে সে ধানকে ব্যবহার করা হয়নি, সেমিতি গচ্ছিত সম্বল কোণ হচ্ছে না প্রকৃতির স্টোর হাউসরে প্রকৃতির গন্তাঘরে ব্যবহার হয়ে পড়ুনথিবা অবস্থায় অনেক সম্বল রয়েছে লুচিকি রয়েছে, তাকে বা আমি গচ্ছিত সম্বল বা লুচিকি রয়েছে সম্বল বা প্রচ্ছন্ন সম্বল কইপারিবা। উদাহরণ মনে কর গুজরাট ও রাজস্থানের বহুত খরা হুয়ে, সেটি সৌরশক্তি অছি সত, কিন্তু সেই সৌরশক্তি কু এপর্যন্ত মানুষ ব্যবহার করে পারি, যেতকি ব্যবহার করা দরকার, বহুত মনে কর সৌর সেল বসিকি প্রচুর পরিমাণে বিদ্যুৎ তৈরি করা হতা, তবে ব্যবহার কেতে সৌর সেল সেটি অছি বিশেষ নাই, তার মানে তাকে এত ব্যবহার করা হুনি অল্প কোণ, তার মানে মানুষ জানিছি এটি এ গোটে সম্বল, তেমন তাকে কোণ বিকাশ করে পু না, তেমন গচ্ছিত হয়ে অছি, তেমন
উপযুক্ত বিকাশ হয়ে পু তেম গোটি গোটে সবুঠ বড় শব্দ মনে রাখ গচ্ছিত সম্বলর গোটে বড় কথা হচ্ছে যদি উপযুক্ত ভাবে বিকাশ লাভ করে পি তবে তাকে কহবা আমি কন না গচ্ছিত সম্বল মনে রাখ সেমি জলরে অম্লজান অজান অমি জাঁচ এইচ টুও কিন্তু যদি জল ভিতর আমি অম্লজান উজান আনিকি ব্যবহার করে পারতে ভাল হতো কিন্তু করা হইতে পু তেমন সে গচ্ছিত হয়ে রয়েছে আগে কথা হচ্ছে সম্বল ভণ্ডার সম্বল ভণ্ডার কম না সম্বল ভণ্ডার হচ্ছে কম গোটে আমাখরে অনেকর সম্বলটে অন্তু সে সম্বলকু মানুষ তার অভাব পূরণ করে পারি মানুষের অভাব পূরণ করে পারিব কিন্তু আজির জ্ঞানকৌশল আমাখের না যে জ্ঞানকৌশল ব্যবহার করে সে আমি ব্যবহার করে পার সেই সেই আমি অম্লজান আজান কথা বিচার করা জলর জলর অম্লজান উজান কথা বিচার করা তার মানে জলর অম্লজান উজান ব্যবহার করবার যে মেসিন টেকনোলোজি মানুষ এপর্যন্ত উদ্ভাবন করে পারি না যেহেতু উদ্ভাবন করে পু সেই সম্বলটা কম হয়ে রয়েছে সেই সম্বলটা ভণ্ডারে যেমনি রহে স্টোর স্টোর যেমনি সদাড়ে থাকে কম ব্যবহার হচ্ছে তেমন সেই সে সম্বল ভণ্ডার আকারে রয়েছে তাপরে বিকশিত সম্বল এইটা বুঝিপার মানে কম বিকশিত মানে যে সম্বল আমার ব্যবহার লাগিলা যে সম্বল মনে কর ধান বিলের ধান আনিকি আমার ভাত খাওছি না ধানটা কম হব বিকশিত সম্বল তেমন এমতি বহুত প্রকার সম্বল আজকাল আমার ব্যবহার হয়ে পারা না কি জল বিদ্যুৎ শক্তি জল বিদ্যুৎ শক্তি কু আমি ব্যবহার কলে অরণ্য সম্বল গোটে আমার ব্যবহার লাগিলা আচ্ছা তাপরে হচ্ছে কম সংরক্ষিত সম্বল সংরক্ষিত সম্বল কম না গোটে কথা হচ্ছে সংরক্ষিত সম্বলের সবুঠু যে সম্বল পদার্থ গুড়ি সন্ধান মিলি পারিছি মাত্র ব্যবহার উপযোগী হয়ে পারি না কিন্তু ভবিষ্যতের হয়ে যাব বলে লোক ভাবুম যেমি প্রবাহিত জল রু জল বিদ্যুৎ হয়ে পারিব উপরে কম কে জল বিদ্যুৎ শক্তিটা হচ্ছে গোটে আমি উপরে পড়ি সারে উপরে কম বিকশিত সম্বল পিলে পুঁ সেই জল বিদ্যুৎ শক্তিকে আমি কইপার সংরক্ষিত সম্বল এটি অড়ুয়া তড়ুয়া কথা না সংরক্ষিত সম্বল পুঁ সেই গোটি কথা মানে জল বিদ্যুৎটা যেটা সেটা সংরক্ষিত বা বিকশিত সম্বল হচ্ছে পুঁ সংরক্ষিত হচ্ছে কেমিতি না সবু জলর কম জল বিদ্যুৎ সৃষ্টি হল এ কোটি হীরাকুদ গোটে ড্যাম করদিগাল তাহলে জল বিদ্যুৎ সৃষ্টি করা হল সবুটি কোন ড্যাম হওয়ানি তাহলে সে জল গুড়া নষ্ট হচ্ছে তেমন আমি জাঁচু আমি জ্ঞানকৌশল অলা মানে তেমন এইটি টিকি বুঝবার অকু মনে রাখা গোটে সহজ কৌশল হল মানে কাহার জ্ঞানকৌশল বাহারি পারিছি ব্যবহারে লাগিছি সি হল বিকশিত সম্বল যার জ্ঞানকৌশল বি বাহারে নি সে কম না সম্বল ভণ্ডার আকারে রয়েছে যার জ্ঞানকৌশল বাহারিছি মানে জল বিদ্যুৎ শক্তি উৎপাদনের মানুষ পাখে জ্ঞানকৌশল বাহারিছি কিন্তু মানুষ করে পু সেপাই সেটা হল সংরক্ষিত সম্বল এটি এই চারটাকে বেশি পরীক্ষার পড়ে তেমন একু স্পষ্ট ভাবে বুঝবা নিহতি জরুরি আচ্ছা তেমন আউ গোটে কথা দৃষ্টিকোণর বিচার করা সে হল মালিকানা ভিত্তির বা মালিকানা অনুসারে সম্বল মালিকানা অনুসারে সম্বল কম পিলে মালিক কাহার মালিক কম কেতেক সম্বল ব্যক্তিগত সম্বল হয়ে থাকে মানে তা ব্যক্তির মালিকানার অছি মনে কর ধান জমি জন ব্যক্তির মালিকানার অছি না কি পুষ্করিণী জন ব্যক্তির মালিকানার অছি কিন্তু সেই পুষ্করিণী মধ্যে আপনার গোটে গাঁ বালাঙ্ক মালিকানার গোটে পুষ্করিণী হব সেটা ব্যক্তিগত সম্বল হবনি তো সেটা কম হব গোষ্ঠীগত সম্বল হব গোটে গোষ্ঠী গাঁ গোটে গোষ্ঠীরে যাব দশ বারো জন লোক হলে মধ্যে সে গোষ্ঠীরে করবে মানে দশ বারো জন লোক হলে সে গোটে জঙ্গল বা গোটে বগিচা তৈরি কলে সেটা সেটা গোষ্ঠীগত সম্বলের যাব আর আমি ব্যক্তিগত ভাবে মধ্যে জন লোক গোটে বগিচা করব সেটা ব্যক্তিগত সম্বলের যাব তেমন সেটা আমি কম বুঝিপারে না সবুঠ ভালো হল তাপরে হচ্ছে কম না জাতীয় সম্বল জাতীয় সম্বল কম না দেশের যেতে যা অম্বল ভারতের যা যেটি অ সে জাতীয় সম্বল হব তা মানে ব্যক্তিগত সম্বল যা অ সে জাতীয় সম্বল হব
ଗୋଷ୍ଠୀଗତ ସମ୍ବଳ ଯାହା ଅଛି ସେ ବି ଜାତୀୟ ସମ୍ବଳ ହେବ, ସବୁ ଜାତୀୟ ସମ୍ବଳ ହେବ। ଆଉ ଏମିତି କେତେକ ଦ୍ରବ୍ୟ ବି ଅଛି ଯେଉଁଗୁଡ଼ାକ ବ୍ୟକ୍ତିଗତ ନୁହଁ, ଗୋଷ୍ଠୀଗତ ନୁହଁ, ଅଥଚ ଜାତୀୟ। ମନେକର ଅଭୟାରଣ୍ୟ, ଅଭୟାରଣ୍ୟ କ'ଣ କେଉଁ ବ୍ୟକ୍ତିର ନା କେଉଁ ଗୋଷ୍ଠୀର, ସେଇଟା ହେଉଛି ଦେଶର, ସେଇଟା ହେବ ଜାତୀୟ ସମ୍ବଳ। ତେଣୁ ତୁମର ମନେ ରଖିବା ଦରକାର ସେଇଟା ଜାତୀୟ ସମ୍ବଳ ହେବ ବୋଲି ବୁଝିବା ଦରକାର। ତାପରେ ଆହୁରି ଗୋଟେ କଥା ତୁମକୁ କହୁଛି, ଏଇ ଜାତୀୟ ସମ୍ବଳ ତ ବୁଝିଗଲ, ଆଉ ଗୋଟେ କଥା ହେଉଛି ସମୁଦ୍ର କୂଳରୁ ଯଦି ଯଦି 12 ନଟିକାଲ ମାଇଲ ପର୍ଯ୍ୟନ୍ତ ଆମେ ଯିବା, 12 ନଟିକାଲ ମାଇଲ ମାନେ କେତେ, ପ୍ରାୟ 22.2 କିଲୋମିଟର। 12 ନଟିକାଲ ମାଇଲ ପର୍ଯ୍ୟନ୍ତ ସମୁଦ୍ର କୂଳରୁ 12 ନଟିକାଲ ମାଇଲ ପର୍ଯ୍ୟନ୍ତ ସେଇଟା ଯିବ କ'ଣ ନା ଜାତୀୟ ସମ୍ବଳ। ମନେକର ପୁରୀ ସମୁଦ୍ର କୂଳରୁ 12 ନଟିକାଲ ମାଇଲ ପର୍ଯ୍ୟନ୍ତ ହେଉଛି ଜାତୀୟ ସମ୍ବଳ, ଅର୍ଥାତ୍ ସେଇ ଭିତରକୁ ଯଦି କିଏ ବି ପଶି ଆସିବ, କେଉଁ ଦେଶ ବି ସେ ଭିତରେ ଆସିକିରି ମାଛ ଧରିଲା କି ଡଙ୍ଗା ଖାଲି ବୁଲେଇଦେଲା, ସେ ଆରେଷ୍ଟ ହେଇଯିବ। କାହିଁକି ନା ସେ ଆମ ଦେଶରେ ଅନୁପ୍ରବେଶ କଲା ସାଙ୍ଗେ ସମାନ। ତେଣୁ ସିଏ ହେଉଛି ଆମର ଜାତୀୟ ସମ୍ବଳ। ଏଠି ଆଉ ଗୋଟେ କଥା ମନେ ରଖିବା ଦରକାର ହେଉଛି, ଯେ 12 ନଟିକାଲ ମାଇଲ ଠାରୁ 12 ନଟିକାଲ ମାଇଲ ପରେ 200 ନଟିକାଲ ମାଇଲ ଭିତରେ ଯେଉଁ ସମ୍ବଳ ଅଛି ସେଇଟା ତମେ ବୁଝିବା ଦରକାର, ଯେ ସେଇଟା 12 ରୁ 200 ପର୍ଯ୍ୟନ୍ତ ତାକୁ ସାଧାରଣତଃ ଆମକୁ ଛାଡ଼ି ଦିଆଯାଇଛି, ତାକୁ ସମସ୍ତେ ବ୍ୟବହାର ଆମେ କରିପାରିବା, ଆମେ ତାକୁ କିଏ ବ୍ୟବହାର କରିପାରିବନି ସେମିତି ନାହିଁ, ସମସ୍ତେ ବ୍ୟବହାର କରିପାରିବେ। ଯଥା କେହି ମାଛ ଚାଷ କରିପାରେ, କିଏ ଜାହାଜ ଚଲେ, ଯେଉଁ ଗାଡ଼ି ମଟର ଜାହାଜ ଯାଉଛି, ଜାହାଜ କେବେ ହେଲେ 12 ନଟିକାଲ ମାଇଲ ଭିତରେ କେଉଁ ଦେଶର ଜାହାଜ ଯାଇପାରିବନି, ସବୁ ଦେଶର ଜାହାଜ 12 ନଟିକାଲ ମାଇଲ ପରେ ଏବଂ 200 ନଟିକାଲ ମାଇଲ ପୂର୍ବରୁ ସେ ମଝି ଅନୁସାରେ କେବଳ ଯାଇପାରିବ। କାହିଁକି ସେଇଟା ସମସ୍ତଙ୍କ ବା ସର୍ବସାଧାରଣ ବ୍ୟବହାର ପାଇଁ ରଖାହେଇଛି, ତାକୁ ସେଇଥିପାଇଁ କୁହାହେଇଛି ଅନନ୍ୟ ଅର୍ଥନୈତିକ ଅଞ୍ଚଳ। ଅର୍ଥନୈତିକ କାହିଁ ଲାଗିଲା ନା ସେଠି ଜାହାଜ ସେଇପଟେ ଯିବ, ଯିଏ କେହି ସେଠି ମାଛ ଚାଷ କରିବ ଯେଉଁ ଦେଶ କେହି ମନା କରିପାରିବେନି, କାରଣ ସେଇଟା ସମସ୍ତଙ୍କ ପାଇଁ ରାସ୍ତା ପରି ତ, ରାସ୍ତା ତମେ କହିପାରିବ ଏଇଟା ମୋ ନିଜର, ତେଣୁ ସମସ୍ତଙ୍କର, ତେଣୁ ସେଇଟା ହେଉଛି ରାସ୍ତା ଭଳିଆ, ସେଠି ସମସ୍ତେ ଯାଇପାରିବେ। ତେଣୁ ତାର ନାଁ ହେଉଛି ଭୂଗୋଳ ଭାଷାରେ ତା ନାଁ ହେଉଛି କ'ଣ, ଅନନ୍ୟ ଅର୍ଥନୈତିକ ଅଞ୍ଚଳ। ତାପରେ ଆହୁରି ଗୋଟେ ପଦେ ଆଉ ପଦେ କହିବା କ'ଣ ନା ଅନନ୍ୟ ଅର୍ଥନୈତିକ ଅଞ୍ଚଳ ପରେ, ଅର୍ଥାତ୍ 200 ନଟିକାଲ ମାଇଲ ପରେ କାହାର କର୍ତ୍ତୃତ୍ୱରେ ସେ ରହିଛି ନା ତାହା ରହିଛି କାହାର, ମିଳିତ ଜାତିସଂଘର କର୍ତ୍ତୃତ୍ୱରେ ରହିଛି ସେଇଟାକୁ, ସେଥିପାଇଁ କୁହାଯିବ ଆନ୍ତର୍ଜାତୀୟ ସମ୍ବଳ। ତେଣୁ ଏଇଟା ମାଲିକ, ମାଲିକ କାହାର କିଏ, ତେଣୁ 200 ନଟିକାଲ ମାଇଲ ସମୁଦ୍ର ଭିତରେ ଉପର ପରେ ସେଇଟା ହେଉଛି ଆନ୍ତର୍ଜାତୀୟ ସମ୍ବଳ। ତାପରେ ଜାତୀୟ ସମ୍ବଳ ବୁଝିଲ, ତାର ବ୍ୟକ୍ତିଗତ ସମ୍ବଳ ବୁଝିଲ, ତାପରେ ଆମେ ଆଉ ସମ୍ବଳର ବୁଝିଲେ କ'ଣ ନା ଗୋଷ୍ଠୀଗତ ସମ୍ବଳ ବୁଝିଲ। ତେଣୁ ଏ ସମ୍ବଳ ବିଷୟରେ ଆମେ ଏତିକି ଆଲୋଚନା କଲେ। ତାପରେ ଆମେ ନେକ୍ସଟ କ୍ଲାସ୍ରେ ଆମେ ସମ୍ବଳର ବିକାଶ ଆଲୋଚନା କରିବା ଆଉ ଅନ୍ୟାନ୍ୟ ଗୁଡ଼ିକ ଆଲୋଚନା କରିବା। ତମେ ନିଶ୍ଚିତ ଭାବରେ ଏହାକୁ, ଏହି ଚ୍ୟାନେଲକୁ ସବସ୍କ୍ରାଇବ୍ କର, ଯଦି ବୁଝିପାରୁଛ ତେବେ ମୋତେ କମେଣ୍ଟ ବକ୍ସରେ ଲେଖି ଦେଖାଯ ବୁଝିପାରୁଛ, ଯଦି କିଛି ଅବୁଝା ରହୁଛି ପୁଣି ତମେ ଲେଖିବ ଦିଅ, ପୁଣି ମୁଁ ପରବର୍ତ୍ତୀ ଏପିସୋଡ଼ରେ ପୁଣି ବୁଝେଇବି। ଧନ୍ୟବାଦ।